আজকের আয়োজনের একদম শেষ রেসিপি যেটি হচ্ছে পনির ভেজ টিক্কা মশালা। চলুন তৈরি করতে কী কী লাগছে জানিয়ে দিচ্ছি। টিক্কা মশালা, লাল মরিচের গুঁড়া, কাবাব মশালা, গরম মশলা পাউডার, আদা বাটা, রসুন বাটা, লবণ, টক দই, লেবুর রস, গোলমরিচের গুঁড়ো এবং তেল। শুরু করে দিই। এখানে ক্যাপসিকাম আছে, বাটন মাশরুম আছে। সব মশলাগুলো দিয়ে আমরা এটা 5 থেকে 10 মিনিট ম্যারিনেট করে রাখার কথা। আপনারা যখন বাসায় করবেন সেটাই করবেন, বাট আমি সময় স্বল্পতার জন্য এখন করে ফেলছি। আদা দিলাম, রসুন দিলাম, এখন দেব টিক্কা মশালা, গরম মশলা পাউডার, লাল মরিচের গুঁড়ো, এখানে কাবাব মশলা আছে সেটাও দিয়ে দিলাম, আর গোলমরিচের গুঁড়ো, লবণ, চিনিটাও দিয়ে দিলাম সামান্য টেস্টের জন্য। এটা খুব ভালো করে মাখাবো। সামান্য পরিমাণ টক দই দেব, এর ভেতরই সামান্য তেল দেব। এবার এই পনিরের কিউবগুলো দিই। আমি ট্রেতে দিয়ে দিচ্ছি। আমরা গ্রিল অপশনে যাব 6 মিনিট। বাহ, কালারও ঠিক আছে। আমরা এখন এটা টক দইয়ের সাথে খেতে পারি। তো প্রিয় দর্শক, আপনাদের জন্য তৈরি হয়ে গেল পনির ভেজ টিক্কা মশালা। পনির ভেজ টিক্কা মশালা। চলুন তৈরি করতে কী কী লাগছে জানিয়ে দিচ্ছি। টিক্কা মশালা, লাল মরিচের গুঁড়া, কাবাব মশালা, গরম মশলা পাউডার, আদা বাটা, রসুন বাটা, লবণ, টক দই, লেবুর রস, গোলমরিচের গুঁড়ো এবং তেল। শুরু করে দিই। এখানে ক্যাপসিকাম আছে, বাটন মাশরুম আছে, আদা দিলাম, রসুন দিলাম, টিক্কা মশালা, গরম মশলা পাউডার, লাল মরিচের গুঁড়ো, এখানে কাবাব মশলা আছে সেটাও দিয়ে দিলাম, আর গোলমরিচের গুঁড়ো, লবণ, চিনিটাও দিয়ে দিলাম, সামান্য পরিমাণ টক দই দেব, এর ভেতরই সামান্য তেল দিব। এবার এই পনিরের কিউবগুলো দিয়ে দেব। আমি ট্রেতে দিয়ে দিচ্ছি। আমরা গ্রিল অপশনে যাব 6 মিনিট। আমরা এখন এটা। তো প্রিয় দর্শক, আপনাদের জন্য তৈরি হয়ে গেল পনির ভেজ টিক্কা মশালা।